स्टूडेंट्स वेलकम अगेन आवर ऑनलाइन वीडियो क्लास। आई एम योर महोदय मैडम इंग्लिश डिपार्टमेंट शेख अब्दुल्ला मोल्ला स्कूल एंड कॉलेज। टुडे आई एम गोइंग टू टेक ए क्लास फॉर क्लास 9 इंग्लिश फर्स्ट पेपर टॉपिक यूनिट 6 लेसन 4। सो स्टूडेंट्स तुम्हारा जानो बेश कैकटा क्लास नहीं आगे तीनटा क्लास यूनिट 6 आवर नेबर्स। आज के क्लास लेसन 4 इंडिया मोस्ट नियरेस्ट कंट्री ऑफ अस। तो स्टूडेंट्स एक पर एक क्लास नहीं जाते यूनिटे खूब ख्याल कर तुम्हारा मन खूब एक मनोज दिए देखो ना कारण से क्वेश्चन कमेंट क्लास वीडियो देवर पर पासीना। तो तुम्हारे रिक्वेस्ट करते आंतरिक भाव तुम्हारा क्लसगुलो देखो अनेक कष्ट अनेक परिश्रम कर क्लसगुलो तैरी करी तुम्हारे तुम्हारे शेखान जो तो तुम्हारा क्लसगुलो देखो शिखबे एक क्लसर मध्यमे जे भाव स्कूले एगिए जेतम टर्म शेष करतम से भाव तुम्हारा क्लसगुलो शेष कर जाते सिलेबस कमप्लीट है एवं फाइनल फाइनल एग्जाम दिए नेक्स्ट क्लस इम्प्रूव होते। सो स्टूडेंट्स आज के क्लसटा अर्गानाइज कर द अथॉरिटी अफ शेख दे अब्दुल्ला मोल्ला स्कूल एंड कलेज। शेख दे अब्दुल्ला मोल्ला स्कूल एंड कलेज प्रत्येक टीचर खूब जत्न खूब चेष्टा कर तुम्हारे क्लास नहीं तुम्हारा प्रत्येक क्लास देखो दया सबाई एवं प्रजुक्ति के घर नहीं आसबे कारण प्रजुक्ति के जो घर नहीं आसो तुम्हारे निजे उन्नयन होना और प्रजुक्ति के घर आनते हो कि इंटरनेटर माध्यम इंटरनेट ही पारे तुम्हें आज के लेखा पढ़ार साथ एकदम सम्पृक्त रखते स्कूले ना गिए लेखा पढ़ा कंटिन्यू जाते रखा जाए से प्रचेषा चलते बांग्लादेश प्रत्येक स्कूले। शेख दे अब्दुल्ला मोल्ला पिछले नहीं तई शेख दे अब्दुल्ला मोल्ला की तुम्हारे क्लास वीडियो अनलाइन छेड़े दीचे जाते तुम्हारा क्लास वीडियो गुलो अनलाइन देखे देखे तुम्हारे पढ़ाशुना एक पर एक एगिए जाओ सिलेबस शेष करते पारो कोनो क्लास थेमे नहीं प्रत्येक टीचर प्रत्येक विषय क्लास गुलो নিয়ে যাচ্ছে যাতে করে তোমরা ক্লাসগুলো সুন্দরভাবে করো এবং দেখো এবং সেইভাবে পাঠগুলো শিখো। তাই আজকে আমার ক্লাসটা হচ্ছে নবম শ্রেণী এই যে প্রথম পত্র ইউনিট 6 আওয়ার নেইবার্স। তোমরা জানো আওয়ার নেইবার্স মানে এই ইউনিটে আওয়ার নেইবার্স কান্ট্রিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে আমরা তিনটা নেইবার কান্ট্রি অলরেডি আলোচনা করে ফেলেছি। प्रथम नेपाल एरपर श्रीलंका मालदीव एवं आज के तुम्हारे सब चे क्लोजेस्ट कान्ट्री जे उपस्थापन तुम्हारे सुंदर भाव लेसन बुझाते हम इंडिया आवर मोस्ट नेबर्स कान्ट्री। सो स्टूडेंट्स तुम्हारा एक ख्याल करो मनोज दिए आज के लेसन इंडिया यूनिटी इन डायवर्सिटी। ख्याल करो तुम्हारा देखो इंडिया के बला अनेकगुल प्रदेश एकत्रीभूतकरण एकत्रीकरण इंडिया प्राय 10টারও বেশি स्टेट रही से स्टेट गुलो डायवर्सिटी गुलो कान्ट्री एशिया सप्तम लार्जेस्ट कान्ट्री होच्छे इंडिया। तो इंडिया के बोझार जोन्नो आमी तोमादेर जोन्नो खूब सुंदर एकटा कन्टेंट तैरी करेछि। तोमरा जानो आमी कन्टेंट बेस क्लास नेई आजकेर कन्टेंटटाओ खूब सुंदर करे तैरी करेछि जाते करे तोमादेरके ए इंडियाटा सुंदर भावे बोझाते पारि। तो आमार कन्टेंटटा किभाबे आछे सेई डिटेल्सटा अर्थात कन्टेंट अफ कन्टेंट तुम्हारे एक बोझाई दिए तरह कन्टेंटे चले जाए।
চুরান তোমরা খেয়াল করো আমি কন্টেন্টটা কিভাবে গুছিয়েছি। তারপর তার আগে আমি একটু ইন্ডিয়াকে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই। ইন্ডিয়া ইজ দ্য ক্লোজেস্ট নেইবার অফ আস, ইন্ডিয়া হচ্ছে আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী দেশ। ইট ইজ দ্য লার্জেস্ট অ্যামং সাউথ এশিয়ান কান্ট্রি, দক্ষিণ এশিয়ার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় দেশ। ইনফ্যাক্ট ইন্ডিয়া ইজ দ্য সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড, শুধু দক্ষিণ এশিয়ার মধ্যেই না পুরো বিশ্বের মধ্যে ইন্ডিয়া হচ্ছে সপ্তম সাত নম্বর বড় দেশগুলোর মধ্যে একটি। তার মানে ইন্ডিয়া সম্পর্কে জানতে গেলে আমাদের অনেক বেশি মনোযোগ আর অনেক বেশি কনসিয়াস থাকা লাগবে, যাতে করে আমাদের কোনো কিছু মিস না হয় এবং আমরা সুন্দরভাবে বুঝতে পারি, তাই না স্টুডেন্টস? ওকে, খেয়াল করে দেখো স্টুডেন্টস, আমি কন্টেন্ট ডিটেলস এখানে লিখেছি কিভাবে দিয়েছি। কন্টেন্ট ডিটেলস ফার্স্ট, এক নম্বর ইন্ট্রোডাকশন অফ দ্য সাবজেক্ট, অর্থাৎ আমার যে সাবজেক্টটা আজকে হচ্ছে সাবজেক্ট হচ্ছে ইন্ডিয়া, এবং সেই সাবজেক্টের একটা ভূমিকা দিয়েছি প্রথম দুই তিনটা স্লাইডে। তারপরে নিউ ওয়ার্ড মিনিং অ্যান্ড ডিটেলস, এই টেক্সটটা একটু বড় এবং এই টেক্সটে আমাদের অনেকগুলো নতুন ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোর মিনিং এবং তার ডিটেলস আমি এই আমার কন্টেন্টের মধ্যে সাজিয়েছি। তারপরে নাম্বার থ্রি, জিওগ্রাফিক ডিসক্রিপশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার ভৌগোলিক বিবরণ, অর্থাৎ ওয়ার্ল্ড ম্যাপে ইন্ডিয়া কোথায় আছে, কোন অবস্থানে আছে সেটা বোঝাবার জন্য জিওগ্রাফিক ডিসক্রিপশনটা জানা খুবই প্রয়োজন। এরপরে আসো নাম্বার ফোর, পপুলেশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার জনসংখ্যা ডিসক্রিপশন, অর্থাৎ ইন্ডিয়ার জনসংখ্যা কত, অনেক বড় দেশ নিশ্চয় জনসংখ্যা অনেক বেশি, আমরা চলো জানবো আমাদের কন্টেন্ট দেখে। নাম্বার ফাইভ, হিস্ট্রি অফ ইন্ডিয়া, ও ইটস ডিটেইল টু মাচ, অনেক বড় হিস্ট্রি ইন্ডিয়া, আজকে না 200 বছরের বেশি এর ইতিহাস, সুতরাং এই পার্টটা অনেক বড়, প্রায় তিনটা স্লাইড লেগেছে আমাদের আমার পুরো এই হিস্ট্রি অফ ইন্ডিয়াটা তোমাদেরকে বোঝানোর জন্য, এবং খুব সুন্দরভাবে আমরা আলোচনা করব, আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টেন্টটা দেখব, আশা করি সাথে তোমরা টেক্সটবুক নিয়ে বসবে এবং নোটবুক নিয়ে বসবে। যে কমান্ড গুলো আমি দিব বা যে অ্যাডভাইস গুলো আমি তোমাদের করব, যে ইন্ডিভিজুয়াল ওয়ার্ড গুলো দিব, যে হোমওয়ার্ক গুলো দিব, সেগুলো নোট নিবে এবং অবশ্যই আমাদের লকডাউন শেষ হলে ক্লাস টিচারকে দেখাবো। ওকে স্টুডেন্টস, ওকে, নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে কালচার অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার সংস্কৃতি, ইন্ডিয়ার সংস্কৃতি, যেহেতু ইন্ডিয়াতে অনেকগুলো স্টেট আছে কাজে এর কালচারটাও অনেক সুন্দর এবং অনেক ডিফারেন্স, আমরাও এটা আজকে আমরা একটা কন্টেন্টের মাধ্যমে জানবো, তাই না? আচ্ছা, এরপরে আসো টুরিস্ট অ্যাট্রাকশন অ্যান্ড ইম্পর্টেন্ট প্লেসেস অফ ইন্ডিয়া, টুরিস্ট অ্যাট্রাকশন অ্যান্ড ইম্পর্টেন্ট প্লেসেস অফ ইন্ডিয়া, টুরিস্ট অ্যাট্রাকশন, টুরিস্টকে কিভাবে ইন্ডিয়া অ্যাট্রাক্ট করে এবং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্লেসেস গুলো কি সেটাও জানবো আজকে আমরা কন্টেন্টটা দেখি। এরপর আসো নাম্বার সেভেন, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক অ্যান্ড হোমওয়ার্ক, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক হিসেবে আমি কয়েকটা কোশ্চেন দিয়েছি এবং সেই কোশ্চেন গুলো দিয়েছি এবং প্লাস একটা হোমওয়ার্ক দিয়েছি, এবং হোমওয়ার্কটা এবং কোশ্চেনটাও তোমাদের করতে হবে যদি তোমরা আমার কি আমার ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো এবং মনোযোগ দিয়ে শুনো, অবশ্যই ইয়ারফোন সাথে রাখবে যাতে করে যেহেতু এটা ইংরেজি ক্লাস, ইচ অ্যান্ড এভরি ওয়ার্ড তোমরা মনোযোগ দিয়ে শুনতে পারো, বুঝতে পারো, যেহেতু আমি টেক্সটটা বুঝাবো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ওকে স্টুডেন্টস, চলো তাহলে আমরা কন্টেন্টটা দেখি, লেটস ওয়াচ অ্যান্ড লার্ন এ কন্টেন্ট অফ ইন্ডিয়া, লেটস গো। সো স্টুডেন্টস, তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার কন্টেন্টে, ওয়েলকাম টু এভরিবডি টু ওয়াচ এ নাইস কন্টেন্ট অফ ইন্ডিয়া। দের ইজ এ স্লাইড ফর আইডেন্টিটি, ইট মিন্স দিস ইজ ইউর মাহমুদা ম্যাডাম
অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ শেখ দে আব্দুল্লাহ মোল্লা স্কুল অ্যান্ড কলেজ যাত্রাবাড়ি ঢাকা অ্যান্ড টুডে আই এম গোয়িং টু টেক এ ক্লাস ফর ক্লাস 9 অ্যান্ড কম্পারেটিভলি অলসো ফর ক্লাস 10 ইউনিট 6 লেসন 4 স্টুডেন্টস ইউনিট 6 এর এই ফ্লাগটা আমার খুব কমন তাই না স্টুডেন্টস লুক অ্যাট দ্য ফ্ল্যাগস ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছ ছয়টা ফ্ল্যাগ আছে আমরা এখন জানতে চাচ্ছি যে ফ্ল্যাগগুলো আমরা চিনি কিনা বা কোন দেশের ফ্ল্যাগ কি ডু ইউ নো হোয়াট দ্য কান্ট্রিজ নেমস অফ দিস ফ্ল্যাগ অর্থাৎ এই ফ্ল্যাগগুলোর কান্ট্রি নেম কি তোমরা জানো রাইট স্টুডেন্টস দেখো The country name is first flag Maldives, Sri Lanka, then India, after that Nepal, Pakistan, and last one Bhutan. So these are flag of our neighbors countries. These are our neighbor countries. Okay students, আরে ছবি দেখতে পাচ্ছো ছবিটা দেখে কি চিনতে পারছো কিসের ছবি ডু ইউ নো হুইচ প্লেস ইজ দিস দিস ইজ তাজমহল ওয়ান অফ দ্য বেস্ট ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই মহলটার নাম হচ্ছে তাজমহল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা অন্যতম প্রধান ডেস্টিনেশন আরেকটা ছবি আসছে দেখো ইন্ডিয়ার দ্য ম্যাপ অফ ইন্ডিয়া ডু ইউ নো ওয়ার ইট ইজ সিচুয়েটেড অর্থাৎ তাজমহল কোথায় অবস্থিত তোমরা কি সেটা জানো দিস প্লেস ইজ ইন ইন্ডিয়া ইয়েস তাজমহল কোথায় অবস্থিত তাজমহল ইন্ডিয়ায় অবস্থিত এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ার বিভিন্ন ছবি প্রথমে নিউ দিল্লি ছবি দেখলাম তারপর ইন্ডিয়ার মেজর সিটিস এর আরেকটা খুব চমৎকার একটা সিটিস ছবি দেখলাম এরপরে ওয়াও ইন্ডিয়ার ম্যাপ সো স্টুডেন্টস তাহলে নিশ্চয়ই বুঝে যাচ্ছ যে আমাদের আজকের লেসনটা কি নিয়ে সো লেসন ডিক্লারেশন ইজ আওয়ার নেইবার্স ইন্ডিয়া ইউনিটি ইন ডাইভার্সিটি লার্নিং আউটকামস After completing the lesson, student will be able to read and comprehend and summarize text. Student porte parbe, comprehend, orthat bistarito bujhte parbe and summarize puro jinish take summarize korte parbe puro text take. Ask and answer question, proshno ebong proshno jiggesha korte parbe ebong uttor dite parbe. Read travel aids and talk about them. ট্রাভেল এর সম্পর্কে পড়তে পারবে এবং সেগুলো সম্পর্কে কথা বলতে পারবে রাইট লেটার্স টু ফ্রেন্ডস ডিসক্রাইবিং প্লেস অফ ইন্টারেস্ট অবশ্যই বন্ধুকে চিঠি লিখতে পারবে এবং একটা প্লেসের ইন্টারেস্ট সম্পর্কে জানিয়ে স্টুডেন্টস এটার সাথে তোমরা নিশ্চয়ই পরিচিত যে ওয়ার্ল্ড ম্যাপের কোথায় ইন্ডিয়া আছে আমরা আজকে দেখে নেব যেহেতু আমাদের আজকে লেসনটা হচ্ছে ইন্ডিয়া আসো স্টুডেন্ট আমরা এতগুলো ম্যাপের এতগুলো কান্ট্রি আমরা সিলেক্ট না করে শুধু ইন্ডিয়াতে আজকে সিলেক্ট করি দেখি ইন্ডিয়া ক্লিক করলে আমাদের ওয়ার্ল্ড ম্যাপের কোথায় ইন্ডিয়া চলে আসে ওকে স্টুডেন্টস আমি ইন্ডিয়া ক্লিক করছি তোমরা খেয়াল করো ভালো করে আশা করি তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়া কোথায় চলে আসলো অর্থাৎ ওয়ার্ল্ডে ইন্ডিয়ার অবস্থানটা কোথায় ওকে স্টুডেন্টস টেক্সটটা পড়ার আগে আমরা কি করব আমরা অবশ্যই আমাদের টেক্সে যে নতুন ওয়ার্ড কতগুলো নিউ ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলো পড়ব এবং সেগুলো বুঝতে চেষ্টা করব তো স্টুডেন্টস দেখি প্রথম ওয়ার্ডটা আছে এনশিয়েন্ট এনশিয়েন্ট মানে প্রাচীন বিলঙ্গিং টু দ্য ভেরি ডিস্ট্যান্ট পাস্ট অ্যান্ড নো লঙ্গার ইন এক্সিস্টেন্স এনশিয়েন্ট প্রাচীন তার মানে হচ্ছে এটা কি হয়েছে অতীত অতীত ধরে আছে অতীতের সাথে সম্পৃক্ত এবং এটার কোন অস্তিত্ব এখন আর নেই এই জন্যই প্রাচীন জিনিসটাকে এনশিয়েন্ট বলা হয় নেক্সট ওয়ার্ড সিভিলাইজেশন সভ্যতা দ্য স্টেজ অফ হিউম্যান সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যান্ড অর্গানাইজেশন উইচ ইজ কনসিডার্ড মোস্ট অ্যাডভান্স সিভিলাইজেশন হচ্ছে সেটা
সেই পর্যায়ে যা মানবজাতির সামাজিক উন্নয়ন এবং অর্গানাইজেশন উইচ ইজ কনসিডারেড মোস্ট অ্যাডভান্স, যা কিনা বিবেচনা করা হয় অনেক সামনের প্রযুক্তি হিসেবে। ইনভার্সন, স্টুডেন্ট ইনভার্সন মানে কি? ইনভার্সন মানে হচ্ছে কোন আধিপত্য বিস্তার করা, অ্যান ইনস্টেন্স অফ ইনভাইডিং এ কান্ট্রি অর রিজন উইথ অ্যান আর্ম প্রসেস, অর্থাৎ অ্যান ইনস্টেন্স অফ ইনভাইডিং, অর্থাৎ কোন দেশের আ কান্ট্রি অর রিজন, কোন দেশ বা অঞ্চলের সৈন্য সামন্ত নিয়ে কোন দেশ বা অঞ্চলকে আক্রমণ করা। অর্থাৎ ইনভার্সনকে আমরা আরেকটু ভালোভাবে শাব্দিক অর্থ বললে বলতে পারি যে এটা হচ্ছে বহির আক্রমণ বলতে ইনভার্সন বোঝায়। নেক্সট ওয়াজ ফ্লোরিশ। ফ্লোরিশ মানে হচ্ছে উন্নয়ন বা সমৃদ্ধি, ডেভেলপড র্যাপিডলি আর সাকসেসফুলি, দ্রুততার সাথে এবং সফলতার সাথে কোনো কিছুর উন্নয়নই হচ্ছে ফ্লোরিশ। এরপরে আসবে ইউনিফিকেশন। ইউনিফিকেশন বলতে আমরা বুঝব একই ভবন, একই ভবন করা, অর্থাৎ দ্য প্রসেস অফ বিইং ইউনিটাইড অর মেড ইন টু এ হোল, অর্থাৎ একটা একটা ছোট একটা একটা নির্দিষ্ট ক্ষেত্রে অনেকগুলো পদ্ধতি একসাথে একত্রীভূত করা এবং একটা ছোট ছোট জিনিসটাকে অনেক বড় করা, সেটাই হচ্ছে ইউনিফিকেশন। নেক্সট ওয়ার্ড, আচ্ছা কনসাইট। কনসাইট মানে হচ্ছে অকার এট দ্য সেম টাইম। কনসাইট বলতে আমরা বুঝি যে যুগের সাথে সংগঠিত হওয়া কোনো কিছু। আচ্ছা এরপরে আসবে ডিস ইন্টিগ্রেশন। ডিস ইন্টিগ্রেশন বলতে আমরা বুঝব ডিস ইন্টিগ্রেশন মানে হচ্ছে বিখণ্ডায়ন। বিখণ্ডায়ন মানে হচ্ছে যা বিভিন্নভাবে খণ্ডায়িত হয় বা ভাগ হয়ে যাওয়া, বা দ্য প্রসেস অফ লজিং কনহেশন অর স্ট্রেন্থ, সত্যের মাধ্যমে কোনো কিছুর হারানোর ইয়া করাটা প্রসেসটাকে বলা হয় ডিস ইন্টিগ্রেশন। আম্পায়ার, আম্পায়ার হচ্ছে সাম্রাজ্য, অ্যান এক্সটেন্সিভ গ্রুপ অফ স্টেটস অর কান্ট্রিজ রুলড ওভার বাই এ সিঙ্গেল মনার্ক। আচ্ছা কি বলেছে, যে কোন দল বা কোন প্রদেশে বা কোন দেশে শাসন শোষিত করে বা শাসন করে যে একটা সিংহাসন আরোহণ করা বা সাম্রাজ্য দখল করা, সেটাই হচ্ছে আম্পায়ার। ওকে স্টুডেন্টস, আমরা আরো শব্দ আরো ওয়ার্ড মিনিং আছে সেগুলো দেখি। ফার্স্ট ওয়ার্ড পেভ। আচ্ছা পেভ বলতে আমরা কি বুঝব, পেভ মানে কোনো কিছু ঘটতে সাহায্য করা, টু প্রিপেয়ার এ স্মুথ ইজি ওয়ে ফর সামথিং অর সামওয়ান, অর্থাৎ কোনো কিছু সুন্দরভাবে সহজভাবে কোনো কিছু করা বা ঘটতে দেওয়া, সেটাই হচ্ছে পেভ। পরের ওয়ার্ড রিজনাল, আঞ্চলিক, রিলেটেড অর লিমিটেড টু এ পার্টিকুলার রিজন, অর্থাৎ যা কিনা একটা পার্টিকুলার রিজনের একটা নির্দিষ্ট অঞ্চলে কোনো কিছু সম্পৃক্ত ঘটা বা কোনো কিছু সংযুক্ত। পরের ওয়ার্ড সুপ্রিমেসি। সুপ্রিমেসি বলতে সাধারণত বাংলা অর্থ বোঝায় আধিপত্য, দ্য স্টেট অর কন্ডিশন অব বিইং সুপেরিয়র টু অল আদার্স ইন অথরিটি পাওয়ার অর স্ট্যাটাস, অর্থাৎ কোন একটা দেশের অবস্থা যা কিনা সেই দেশের কর্তৃপক্ষ শক্তি অথবা মর্যাদাকে বুঝিয়ে থাকে, আধিপত্য। নেক্সট ইমার্জ। ইমার্জ শব্দের অর্থ হচ্ছে অভিভূত হওয়া বা বের হয়ে আসা, বিকাম অ্যাপারেন্ট অর প্রমিনেন্ট। এরপরে আসো ভিক্টর। ভিক্টর মানে বিজেতা, অর্থাৎ যে জয়ী তাকে বলা হয় ভিক্টর, এ পার্সন হু ডিফেন্ডস অ্যান এনিমি অর অপোনেন্ট ইন এ ব্যাটল অর গেম অর আদার কম্পিটিশন। ভিক্টর বলতে সেই মানুষকে বোঝায় যে কিনা পরাজিত করে তার শত্রুদের অথবা শত্রু পক্ষকে কোন যুদ্ধক্ষেত্রে অথবা কোন খেলাধুলায় অথবা অন্য কোন কম্পিটিশনের মাধ্যমে। এরপরে ওয়ার্ড ডাইভার্সিটি। স্টুডেন্ট ডাইভার্সিটি বলতে আমরা বুঝব যে ডাইভার্সিটি মানে হচ্ছে তোমার বিভিন্নতা, ডাইভার্সিটি মানে হচ্ছে বৈচিত্র্য, আ রেঞ্জ অফ ডিফারেন্ট ইন নেচার ফ্রম সামথিং,
অর্থাৎ কোনো কিছুর বিভিন্নতা বোঝাতে যে বিষয়টা বুঝে সেটাই হচ্ছে ডাইভার্সিটি। পরের ওয়ার্ড ডিস্টিংক, ডিস্টিংক মানে হচ্ছে স্বতন্ত্র অর্থাৎ নির্দিষ্ট বা স্বতন্ত্র। রিকগনাইজেবলি ডিফারেন্ট ইন ন্যাচার ফ্রম সামথিং অর্থাৎ কোনো কিছুকে একটা তার নির্দিষ্ট আদলে আলাদা করে ফেলা বা রিকগনাইজ করা পরিচিত করা সেটাই হচ্ছে ডিস্টিংক। নেক্সট ওয়ার্ড ডায়ালেক্ট। আচ্ছা স্টুডেন্টস তোমরা খেয়াল করে দেখো ডায়ালেক্ট মানে হচ্ছে উপভাষা, আ পার্টিকুলার ফর্ম অফ ল্যাঙ্গুয়েজ হুইচ ইজ পিকুলিয়ার টু আ স্পেসিফিক রিজন অর স্পেশাল গ্রুপ। একটা নির্দিষ্ট কোন ভাষা যা কিনা অবশ্যই কোন নির্দিষ্ট সামাজিক গ্রুপ বা অঞ্চলের। পরে ওয়ার্ড কার্ভ, কার্ভ মানে হচ্ছে খোদাই করা। কাট এ হার্ড ম্যাটেরিয়াল ইন অর্ডার টু প্রডিউস অ্যান অবজেক্ট ডিজাইন অর ইনস্ক্রিপশন। ওকে, তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো আমরা অনেকগুলো নিউ ওয়ার্ড জানলাম এবং এই ওয়ার্ডগুলো আমাদের অবশ্যই প্যাসেজটা বুঝাতে অনেক বেশি সাহায্য করবে। আর এটা আছে প্যারাডাইস, প্যারাডাইস হচ্ছে স্বর্গ, অ্যান আইডিয়া অর আইডিয়ালিক প্লেস অর স্টেট অর্থাৎ কোনো কিছুর স্বর্গ বা বেহেশত এরকম অসাধারণ সুন্দর কিছুকে প্যারাডাইস বলা হয়। স্টুডেন্টস জিওগ্রাফিক ডিসক্রিপশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার জিওগ্রাফিক ডিসক্রিপশন আমরা জানবো এই স্লাইডে। দেখো স্টুডেন্টস ইন্ডিয়ার ম্যাপ দেখা যাচ্ছে, জিওগ্রাফিক ডিসক্রিপশনের ম্যাপ। ইন্ডিয়াকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে দেখতে পারবো যে কোথায় কি আছে। আমি একদম উপর থেকে দেখাচ্ছি, দেখো উপরে কাশ্মীর, তারপরে ইসলামাবাদ, তারপরে আসলো ইন্ডিয়া, ইন্ডিয়া দিল্লি, নিউ দিল্লি, কাঠমান্ডুর ও পাশে কাঠমান্ডু আছে, তারপরে দেখা যাচ্ছে আহমেদাবাদ, কলকাতা, হায়দ্রাবাদ, পুরো ইন্ডিয়াকে এইটার মাধ্যমে, এই জিওগ্রাফিক ডিসক্রিপশনের ম্যাপের মাধ্যমে আমরা খুঁজে পেলাম। ওকে, আমাদের প্যাসেজও চলে আসলো, আমরা প্যাসেজটা তাহলে শুরু করতে পারি, কি বলো স্টুডেন্টস? ওকে, ইন্ডিয়া ইজ আওয়ার ক্লোজেস্ট নেইবার, ইন্ডিয়া হচ্ছে আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী। ইট ইজ দ্য লার্জেস্ট অ্যামং সাউথ এশিয়ান কান্ট্রিজ, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম। ইনফ্যাক্ট ইন্ডিয়া ইজ দ্য সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড উইথ অ্যান এরিয়া অফ 3,287,590 square kilometers। এটা হচ্ছে প্রায় 3,277,590 square kilometers জুড়ে। ইন্ডিয়া ইজ বাউন্ডেড বাই দ্য ইন্ডিয়ান ওশেন অন দ্য সাউথ, দ্য অ্যারাবিয়ান সি অন দ্য ওয়েস্ট অ্যান্ড দ্য বে অফ বেঙ্গল অন দ্য ইস্ট। ইন্ডিয়ার চারপাশে যেই মহাসাগরগুলো রয়েছে তা হচ্ছে ভারত মহাসাগর রয়েছে এর দক্ষিণে, আরব সাগর রয়েছে এর পশ্চিমে, এবং দ্য বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর রয়েছে এর পূর্বে। ইট ইজ বর্ডার্ড বাই পাকিস্তান টু দ্য ওয়েস্ট, ইন্ডিয়া, নেপাল অ্যান্ড ভুটান টু দ্য ইস্ট। আচ্ছা, এটার বর্ডারে যে দেশগুলো রয়েছে সেগুলো যদি আমরা একটু জানি তাহলে পাকিস্তান রয়েছে এর পশ্চিমে, পশ্চিমে পাকিস্তান টু দ্য ওয়েস্ট, পাকিস্তান হচ্ছে পশ্চিমে, চায়না, নেপাল এবং ভুটান হচ্ছে কোথায় পূর্ব দিকে। তাহলে এটার জিওগ্রাফিক স্ট্যাটাস আমরা খুব ভালোভাবে জেনে নিলাম। পরের স্লাইডে স্টুডেন্টস এটা হচ্ছে পপুলেশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার পপুলেশনটা আমরা একটু জেনে নেই। ইন্ডিয়া ইজ দ্য ওয়ার্ল্ড সেকেন্ড মোস্ট পপুলাস কান্ট্রি আফটার চায়না, ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ চীনের পরে। ইটস পপুলেশন ইজ অ্যারাউন্ড 1.5 বিলিয়ন, এর পপুলেশন, এর জনসংখ্যা বলতে গেলে 1.5 বিলিয়ন। নিউ দিল্লি ইজ দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া, নিউ দিল্লি হচ্ছে ইন্ডিয়ার রাজধানী শহর, অ্যান্ড অ্যাবাউট 1.3 মিলিয়ন পিপল লিভ ইন দ্য সিটি, এবং এখানে প্রায় 1.3 মিলিয়ন মানুষ এই সিটিতে বাস করে। তোমরা দেখতে পাচ্ছ এটা ইন্ডিয়ার টপ 10 স্টেটস উইথ হাইয়েস্ট পপুলেশন, এবং ইন্ডিয়ার প্রত্যেকটা প্রদেশে যে অনেক পপুলেশন স্ট্যাটাসটা ওইখানে দেয়া আছে স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই খেয়াল করতে পারছো, একটু ভালো করে খেয়াল করলে এটা বুঝতে পারবে।
আমরা যদি পপুলেশনটাকে দেখো পপুলেশনের নাম্বারের একটা চার্ট দেয়া আমি তৈরি করেছি তোমাদের জন্য। অন্ধ্রপ্রদেশের যার এরিয়া হচ্ছে 83,743, সেখানে তোমার পপুলেশন হচ্ছে প্রায় 13 কোটি, হ্যাঁ 82,611। তাহলে এখানে একটা পড়লাম, মানে তোমরা দেখতে পাচ্ছ এই যে এতগুলো প্রদেশ আছে, এই প্রদেশ অনুযায়ী 10টা প্রদেশ, এই প্রদেশ অনুযায়ী যে এর যে পপুলেশন সংখ্যা, তার মানে ইন্ডিয়া বিশাল একটা দেশ, সুতরাং এর পপুলেশন অনেক বিশাল, প্রত্যেকটা স্টেটে পপুলেশন অনেক বিশাল। পরে যেটা সেটা হচ্ছে পরের স্লাইডটা হচ্ছে আমাদের হিস্ট্রি। হিস্ট্রি ইজ এ বিগ পার্ট অফ আওয়ার ইন্ডিয়া কান্ট্রি। ইন্ডিয়ার ইতিহাস অনেক বছরের ইতিহাস, এবং এটা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখবে, মনোযোগ দিয়ে শুনবে আমি কিভাবে পড়ছি ইন্ডিয়ার হিস্ট্রি গুলো, তাহলেই খুব সুন্দরভাবে বুঝতে পারবে হিস্ট্রি অফ ইন্ডিয়া। আচ্ছা প্রথমে একটু টেক্সট পড়ে নে ইন্ডিয়া। স্টুডেন্ট তোমরা অবশ্যই বই খুলো, সাথে সাথে আমার সাথে সাথে তোমরাও পড়ো। ইন্ডিয়া ইজ এ ল্যান্ড অফ এনশিয়েন্ট সিভিলাইজেশন। ইন্ডিয়া হচ্ছে প্রাচীন সভ্যতার একটি দেশ। দ্য সোশ্যাল ইকোনমিক অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি অফ দিস ভাস্ট কান্ট্রি ইজ দ্য রেজাল্ট অফ ইনভার্সন বাই ডিফারেন্ট রেসেস ইন দ্য প্রসেস অফ হিস্টোরি। কি বলেছে, সামাজিক অর্থনৈতিক এবং যে সাংস্কৃতিক ডাইভার্সিটি আছে, বিভিন্নতা আছে, সব মিলিয়ে এই দেশটাতে কি তৈরি করেছে, দ্য রেজাল্ট অফ ইনভার্সন অর্থাৎ আধিপত্য বিস্তার করেছে বাই ডিফারেন্ট রেসেস ইন দ্য প্রসেস অফ হিস্টোরি, ইতিহাস জুড়ে বিভিন্ন উপজাতি হিসেবে এবং বিভিন্ন পদ্ধতির মাধ্যমে। ইন্ডিয়ান হিস্টোরি বিগিনস উইথ দ্য বার্থ অফ ইন্দুস ভ্যালি সিভিলাইজেশন অ্যান্ড দ্য কামিং অফ দ্য আরিয়ানস। ইন্ডিয়ার যে ইতিহাস সেটা শুরু হয় সাধারণত সিন্ধু প্রদেশের সভ্যতার, সিন্ধু সভ্যতা যখন গড়ে ওঠে, সেই সিন্ধু উপত্যকার সভ্যতা যখন গড়ে ওঠে তখন থেকে, এবং আর্য আরিয়ান হচ্ছে আর্যরা, আর্যদের আগমনের মধ্য দিয়ে। ডিউরিং দিস পিরিয়ড আরিয়ান কালচার ফ্লোরিশ ইন দ্য পার্ট অব দ্য ওয়ার্ল্ড। এবং এই সময়ে অর্থাৎ আরিয়ান আর্য আগমনের পর থেকে এর যে সংস্কৃতি সেটা উদ্ভাসিত হয়ে ওঠে পুরো বিশ্বের কাছে। এবার আসো আমরা একটু ওয়ান বাই ওয়ান দেখে নেই যে কিভাবে আর্য সভ্যতা উৎপত্তি হয়েছিল ইন্ডিয়াতে। দেখো তোমরা ইন্ট্রোডাকশন অফ ইন্দুস ভ্যালি সিভিলাইজেশন, সিন্ধু উপত্যকা সভ্যতা বলা হয় এটাকে। দ্য ইন্দুস ভ্যালি সিভিলাইজেশন ইজ আওয়ার এনচেস্টোরিয়াল সিভিলাইজেশন, এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন এবং রাজকীয় সিভিলাইজেশন। এরপরে দেখো ইন্দুস ভ্যালি সিভিলাইজেশন, এটা বিল্ট অ্যালং দ্য ব্যাংকস অফ রিভার সিস্টেম, এটা সাধারণত সিন্ধু নদীর তীরে অবস্থিত গড়ে উঠেছে এবং এটাকে বলা হয় সিন্ধু সভ্যতা, এবং যা দিয়ে ইন্ডিয়ার ইতিহাস শুরু। আরিয়ান সোসাইটি, আর্যদের সোসাইটি, তোমরা একটু ভালো করে দেখলে দেখতে পারো আর্যদের সোসাইটিটা, ডিভাইডেড পিপল বাই অকুপেশন, বিভিন্ন পেশার মাধ্যমে লোকজন বিভক্ত রয়েছে, ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণদের পুরোহিতরা রয়েছে, যোদ্ধারা রয়েছে, খাসিয়ারা রয়েছে, এবং বিভিন্ন ছবি দেখে বোঝা যাচ্ছে কি ধরনের মানুষ হতে পারে আর্যরা। আরিয়ান ইনভার্সন, ছবি দেখে আমরা বুঝতে পারবো যে আরিয়ান ইনভার্সনের সাধারণত মানুষের কিরকম। এখানে আরো ইনফরমেশন আছে, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে এই এই সম্পর্কে আরো অনেক বেশি হিস্ট্রি তোমরা জানতে পারবে। এরপরে আসো আমরা পরের প্যারায় চলে যাই, হিস্ট্রি টু স্লাইড, ওকে টেক্সট চলে আসে। দেখো স্টুডেন্ট, ফিফথ সেঞ্চুরি স দ্য ইউনিফিকেশন অফ ইন্ডিয়া আন্ডার অশোকা। কি বলেছে এখানে, ফিফথ সেঞ্চুরি মানে পঞ্চম শতাব্দীতে দেখা গেছে যে ইউনিফিকেশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার যে ইউনিফিকেশন হয়েছে, যে বৈচিত্র্যটা এসছে সেটা হচ্ছে অশোকা, রাজা অশোকার আমলে। অ্যান্ড ইট ইজ হিজ টাইম দ্যাট বুদ্ধিজম স্প্রেড ইন মেনি পার্টস অফ এশিয়া। এটা ছিল অশোকার আমল, যে সময়ে বুদ্ধিজম মানে বৌদ্ধ যে ধর্মাবলম্বী তারা কি করেছে, এশিয়ার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। ইন দ্য 8th century, অষ্টম শতাব্দীতে ইসলাম কেম টু ইন্ডিয়া ফর দ্য ফার্স্ট টাইম, অ্যান্ড বাই দ্য 11th century ইট হ্যাড ফার্মলি এস্টাবলিশড ইটসেলফ।
কি বলেছে এখানে দেখো অষ্টম শতাব্দীতে ইসলাম ইসলাম ধর্ম অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী ধর্ম অবলম্বী যে মানুষরা আছেন তারা ইন্ডিয়া এসে দখল করেছে এবং তারা প্রথমবারের মতো ইন্ডিয়াকে দখল করেছে এবং বলতে গেলে 11th সেঞ্চুরি পর্যন্ত তারা ইন্ডিয়াকে খুব ইসলাম ধর্মটাকে খুব দৃঢ়ভাবে ফার্মলি এস্টাবলিশ করেছে ইন 1206 অর্থাৎ 1206 সালে কুতুবউদ্দিন আইবেক ফাউন্ডেড দ্য দিল্লি সুলতানাতে কুতুবউদ্দিন আইবেক একজন মুসলিম সাম্রাজ্যদাতা তিনি কি করলেন দিল্লি সুলতানাতে গঠন করেছেন দিস ওয়াজ ফাইনালি সাকসিডেড বাই দ্য মোগল এম্পায়ার ইন 1526 এবং এই যে দিল্লি সুলতানাতে গঠন করার পরে এটা খুব দৃঢ়ভাবে মানে পরিশেষে দেখা গেছে খুব সফলভাবে মুঘল সাম্রাজ্য হিসেবে গড়ে উঠেছিল 1526 সালে আন্ডার উইচ ইন্ডিয়া ওয়ান্স অ্যাগেইন অ্যাচিভড এ লার্জ মেজার্স অফ পলিটিক্যাল ইউনিটি এবং এর মাধ্যমে ইন্ডিয়া আবারও অর্জন করেছে একটা বিশাল পরিমাণে পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল একত্রীভূততা স্টুডেন্টস এবার আমরা প্যাসেজটা পড়লাম এবার দেখি ছবির সাথে মিলে কি প্রথমে দেখো এটা উনি হচ্ছেন রাজা অশোকা সরি উনি হচ্ছেন ইয়েস রাজা অশোকা এম্পায়ার অশোকা অশোকা ওয়াজ ওয়ান অফ দ্য মোস্ট আউটস্ট্যান্ডিং পার্সোনালিটিস ইন দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়া আরো অনেক কিছু লেখা আছে স্টুডেন্ট তোমরা যদি আরেকটু বেশি কিছু জানতে চাও তাহলে খুব সুন্দর করে এখানে আমি ইনফরমেশন গুলো নিতে পারো হোল্ড করে আমার ভিডিওটা এবার আমরা কুতুবউদ্দিন আইবেক যিনি দিল্লি সুলতানাতে গঠন করেছিলেন ইনি হচ্ছেন দিল্লি কুতুবউদ্দিন আইবেক যিনি দিল্লি সুলতানাতে গঠন করেছিলেন এবং যার কারণে খুব সফলভাবে প্রায় অষ্টম শতাব্দী থেকে শুরু করে 11th সেঞ্চুরি পর্যন্ত অর্থাৎ 11 শতাব্দী পর্যন্ত ইসলাম খুব সুদৃঢ়ভাবে ভারতবর্ষে প্রতিষ্ঠিত ছিল নেক্সট স্লাইড অফ হিস্টোরি এবার দেখি আমাদের প্যাসেজ কি আসে ওকে স্টুডেন্টস একটু খেয়াল করে দেখো ইট ওয়াজ ইন দ্য 17th সেঞ্চুরি দ্যাট দ্য ইউরোপিয়ান কেম টু ইন্ডিয়া এটা প্রায় সতেরোতম শতাব্দী যখন ইউরোপিয়ানরা ইন্ডিয়াতে আসে দিস কনসাইট উইথ দ্য ডিসইন্টিগ্রেশন অব দ্য মোগল এম্পায়ার প্যাভিং দ্য ওয়ে ফর সুপ্রিমেসি অব দ্য ইংলিশ the French, the Dutch and the Portuguese who were vying with each other to gain control of India. আস্তে আস্তে বুঝি স্টুডেন্ট দেখো this coincided with the disintegration of Mughal Empire. আচ্ছা স্টুডেন্ট দেখো তোমরা এখানে এটা কি বলেছে যে এখানে বলেছে যে এই যে দিস কনসাইট এই যে এখানে বলেছে যে সতেরো শতাব্দীতে ইউরোপিয়ান যখন ভারতে আসে তখন এই ইউরোপিয়ানরা যখন আসা শুরু করে তখন এই ঘটনাটা ইউরোপিয়ানদের আসার ঘটনাটা মুঘল সাম্রাজ্যের বিভক্তির সাথে সাথে অর্থাৎ দিস ইন্টিগ্রেশন অব মুঘল এম্পায়ার মুঘল এম্পায়ারটা সাম্রাজ্যটা যখন বিভক্ত হচ্ছিল বারবার প্যাভিং দ্য ওয়ে টু ফর সুপ্রিমেসি অব দ্য ইংলিশ এবং কিভাবে মুঘল সাম্রাজ্য বিভক্ত হচ্ছিল বিভিন্নভাবে যেমন ইংরেজরা দ্য ফ্রান্সরা দ্য ডাচ বলতে আমরা এখানে বুঝবো ফরাসিরা বা ওলন্দাজরা অ্যান্ড দ্য পর্তুগিজ তারা বিভিন্নভাবে ইন্ডিয়াকে দখল করতে চেয়েছে ইন্ডিয়াকে ইন্ডিয়ার মধ্যে সাম্রাজ্য গঠন করতে চেয়েছে তাদের যে আক্রমণে প্যাভিং দ্য ওয়ে অফ সুপ্রিমেসি সে কারণে কি হয়েছে একে অপরের সাথে তারা যুদ্ধ করেছে এবং ইন্ডিয়াকে কন্ট্রোল করতে চেয়েছিল ইচ আদার টু গেইন কন্ট্রোল অফ ইন্ডিয়া কিন্তু ফাইনালি তাদের মধ্যে কেউই পারে নাই দ্য ইংলিশ ইমার্জ অ্যাজ দ্য ভিক্টোরস এবং দেখা গেছে যে ইংলিশ ইংরেজরা শেষ পর্যন্ত এর বিজেতা হিসেবে বের হয়ে এসছে উদ্ভাসিত হয়েছে ইন 1774 সালে ওয়ারেন হেস্টিংস ওয়াজ অ্যাপয়েন্টেড দ্য ফার্স্ট গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া বাই দ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি আচ্ছা 1774 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে ওয়ারেন হেস্টিংকে নিযুক্ত করা হয় প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল হিসেবে ওয়ারেন হেস্টিংকে নিযুক্ত করা হয় কুইন ভিক্টোরিয়া ওয়াজ গিভেন
to the title Empress of India by the British Parliament and India came under the British rule. আচ্ছা কি বলেছে কুইন ভিক্টোরিয়া যিনি ছিলেন যাকে ইন্ডিয়া সম্রাজ্ঞী বলা হতো এই সম্রাজ্ঞী ইন্ডিয়ার এমপ্রেস অফ ইন্ডিয়া এই খেতাবে যাকে ভূষিত করা হয়েছিল কে ভূষিত করেছিল দ্য ব্রিটিশ পার্লামেন্ট ঘোষিত করেছিল অ্যান্ড ইন্ডিয়া কেম আন্ডার দ্য ব্রিটিশ রুল এবং ইন্ডিয়া তখন কি হল ব্রিটিশ রুল শাসনের অধীনে চলে আসলো The British ruled India for nearly ruled India for nearly 200 years. এই ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা ইন্ডিয়াকে প্রায় 200 বছর ধরে কি করেছিল শোষণ করেছিল This year was marked by India's struggle for independence. এবং এই বছরটা এই ব্রিটিশরা যখন ইন্ডিয়াকে দখল করে ফেলেছিল এবং শোষণ করেছিল এই 200 বছরের প্রত্যেকটা দিনই এমন ছিল যেন ইন্ডিয়ার সংগ্রামের দিন স্বাধীনতার দিন Through a series of heroic and patriotic movements to restore freedom. কি বলেছে স্টুডেন্ট দেখো থ্রু এ সিরিজ অফ হিরোইক অ্যান্ড প্যাট্রিয়টিক বীরত্বের সাথে এবং দেশপ্রেমের একটা সাথে একের পর এক সিরিজ মুভমেন্টস মানে আন্দোলন গড়ে উঠেছিল আন্দোলিত হয়েছিল কিসের জন্য টু রিস্টোর ফ্রিডম অর্থাৎ স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য ফাইনালি দেখো স্টুডেন্ট কি বলেছে ইন্ডিয়া গট ইটস ইন্ডিপেন্ডেন্স ইন 1947 এবং দেখা গেছে যে 1947 সালে ইন্ডিয়া তার স্বাধীনতা ফিরে পেয়েছিল আসো স্টুডেন্টস এই যে প্যাসেজটা ইন্ডিয়ার যে 200 বছর ইংরেজরা ইন্ডিয়াকে শাসন করেছিল শোষিত হয়েছিল ইন্ডিয়ারা সেইভাবে আমরা যদি একের পর এক ছবিগুলো দেখি তাহলে অনেক সুন্দরভাবে বুঝতে পারবো দেখো ইংরেজরা এসেছিল এবং ইংরেজরা আসার পরে ইন্ডিয়াকে শোষণ করেছিল ইন্ডিয়ান হিস্টোরি ইনভার্টেন্ট অফ ইউরোপিয়ানরা এসে ইন্ডিয়াকে কিভাবে গ্রাস করেছিল উনি হচ্ছেন ওয়ারেন হেস্টিং যিনি কিনা ফার্স্ট গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এবং তারপর উনি হচ্ছেন কুইন ভিক্টোরিয়া ইজ কনসিডার্ড দ্য এমপ্রেস অফ ইন্ডিয়া বাই দ্য ব্রিটিশ পার্লামেন্ট আশা করি এখন তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল ছবিগুলো দেখার মাধ্যমে এরপরে যে প্যাসেজ সেটা হচ্ছে স্টুডেন্ট তোমরা একটু খেয়াল করে দেখবে কালচার অফ ইন্ডিয়া আমাদের হিস্ট্রিটা শেষ এবার আসো আমরা ইন্ডিয়ার কালচার সম্পর্কে জানব ছবি দেখা যাচ্ছে ছবির আগে আমরা একটু ভালো করে পড়ে নিই দ্য কালচার অফ ইন্ডিয়া তোমরা একটু টেক্সট নিয়ে দেখো টেক্সট নিয়ে পড়লে তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবে দ্য কালচার অফ ইন্ডিয়া ইজ ওয়ান অফ দ্য ওল্ডেস্ট অ্যান্ড দ্য মোস্ট ইউনিক ইন দ্য ওয়ার্ল্ড ইন্ডিয়ার যে কালচার সংস্কৃতি সেটা হচ্ছে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে ব্যতিক্রম ইউনিক ইন দ্য ওয়ার্ল্ডে পুরো বিশ্বের মধ্যে এর যে সংস্কৃতি সেটা হচ্ছে অনেক বেশি ওল্ডেস্ট এবং অনেক বেশি ইউনিক There is amazing cultural diversity throughout the country. পুরো দেশ জুড়ে পুরো ভারতবর্ষ জুড়ে খুব চমৎকার অ্যামেজিং কালচারাল ডাইভার্সিটি আছে সাংস্কৃতিক বিভিন্নতা বা বিভিন্ন প্রদেশে রয়েছে দ্য সাউথ নর্থ অ্যান্ড দ্য নর্থ ওয়েস্ট হ্যাভ দ্য ওন ডিস্টিংক্ট কালচার ইন্ডিয়ার যে সাউথ ইন্ডিয়ান ওদের কালচার একরকম নর্থ ইন্ডিয়ান এদের কালচার একরকম দ্য নর্থ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ সরি উত্তর পশ্চিমের কালচার একরকম সব মিলিয়ে প্রত্যেকেই নিজস্ব ডিস্টিংক্ট কালচার নিজস্ব স্বতন্ত্র যে সংস্কৃতি সেটা ধরে রেখেছে অ্যান্ড অলমোস্ট এভরি স্টেট হ্যাজ কার্ভড আউট ইটস ওন কালচার ডিস্টিংশন এবং বলতে গেলে প্রত্যেক প্রদেশই তার খোদাই করেছে তাদের নিজস্ব যে সংস্কৃতি যে দূরদর্শিতা সেটা নিজেরাই অনেক বেশি খোদাই করে আরো বেশি উদ্ভাসিত করেছে আরো বেশি সুন্দর করেছে দেয়ার ইজ হার্ডলি এনি কালচার ইন দ্য ওয়ার্ল্ড দ্যাট ইজ অ্যাজ ভ্যারিড অ্যাজ ইউনিক অ্যাজ ইন্ডিয়া কি বলেছে দেখো এমন দেশ পুরো বিশ্বের মধ্যে খুব কমই আছে এমন সংস্কৃতি দেশের যা কিনা অনেক বেশি ভ্যারিড অনেক বেশি ইউনিক ভ্যারিড মানে বিভিন্নতা এবং ইউনিক মানে সবচেয়ে আলাদা সব অন্য সব দেশের চাইতে আলাদা সেটা রয়েছে কোথায় একমাত্র ইন্ডিয়ায়
there are 7 major languages and 844 dialects used by the people of India. ইন্ডিয়ায় প্রায় 7 মেজর ল্যাঙ্গুয়েজেস আছে, অর্থাৎ 17টা প্রধান ভাষা রয়েছে এবং এই 17টা প্রধান ভাষার আবার 844টা ডায়ালেক্টস মানে উপভাষা রয়েছে, যা ইন্ডিয়ার লোকজন সাধারণত বলে থাকে, যেই ভাষায় কথা বলে থাকে। ওকে স্টুডেন্টস, আমরা দেখি, আমরা যে প্রথম যেই ইয়াটা দেখলাম, ছবিটা দেখলাম, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানরা, সাউথ ইন্ডিয়ানদের সংস্কৃতি। এরপরে ছবিটা আমরা দেখবো, এটা হচ্ছে নর্থ ইন্ডিয়ার সংস্কৃতি। ওরা নর্থ ইন্ডিয়ার মানুষরা এই ধরনের পোশাক আশাক করে, এই ধরনের সংস্কৃতি বা গান বাজনা করে থাকে। এরপর আসলো স্টুডেন্টস, এটা হচ্ছে কালচার অফ নর্থ ইস্ট ইন্ডিয়া, অর্থাৎ এই ধরনের যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্থ ইস্ট ইন্ডিয়ার কালচার সংস্কৃতি। এই টোটাল মিলে, সবগুলো মিলে দেখো কালচারাল ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার পুরোটাই হচ্ছে একটা সংস্কৃতিময় দেশ। ওকে স্টুডেন্টস, আশা করি কালচার অফ ইন্ডিয়া তোমরা খুব সুন্দর ভাবে বুঝে গেলা। এরপর আসো টুরিস্ট ডেস্টিনেশন আর ইম্পর্টেন্ট প্লেসেস অফ ইন্ডিয়া। ইন্ডিয়ার টুরিস্ট ডেস্টিনেশন, টুরিস্ট অ্যাট্রাকশন অর্থাৎ পর্যটক আকর্ষণের কেন্দ্র কিনা এবং এর গুরুত্বপূর্ণ স্থানগুলো কি কি আমরা একটু দেখে নিই। টেক্সটের সাথে সাথে আমরা একটু পড়ে নেই, ইন্ডিয়া ইজ দ্য টুরিস্ট ডিলাইট, ইন্ডিয়া হচ্ছে পর্যটকদের আনন্দ উদ্দীলিত করার দেশ। দ্য তাজমহল স্টুডেন্ট আমরা পড়ব এবং সাথে সাথে ছবি দেখব। দেখো দ্য তাজমহল, ফতেপুর সিক্রি, এই ফতেপুর সিক্রি দেখো, ইয়েস এটা হচ্ছে ফতেপুর সিক্রি। দ্য কুতুব মিনার, এটা হচ্ছে কুতুব মিনার। অ্যান্ড দ্য রেড ফোর্ট, এটা হচ্ছে রেড ফোর্ট। অ্যান্ড এ ফিউ অফ মেনি ওয়ান্ডার্স উইচ অ্যাট্রাক্ট পিপল ফ্রম অল ওভার দ্য ওয়ার্ল্ড, এবং এ ধরনের আরো অনেক কিছু আছে যা পুরো বিশ্বের মানুষকে ভীষণভাবে আকর্ষিত করে। কাশ্মীর হ্যাজ বিন ডিসক্রাইব অ্যাজ এ প্যারাডাইজ অন আর্থ, এর মধ্যে আরেকটা আছে কাশ্মীর, ইয়েস এই ছবিটা। কাশ্মীর হচ্ছে ইন্ডিয়ার প্যারাডাইজ মানে স্বর্গ বলে কি করা হয় ইন্ডিয়াকে, ইন্ডিয়া স্বর্গ বলে এই স্থানটাকে বিবেচনা করা হয়। কাশ্মীর হ্যাজ বিন ডিসক্রাইব অ্যাজ এ প্যারাডাইজ অন আর্থ, পৃথিবীর স্বর্গ হচ্ছে কাশ্মীর। ওকে স্টুডেন্টস, তাহলে আমরা নেক্সট প্যারায় যাই। নেক্সট প্যারাটাও একটু খেয়াল করে দেখবা, এটাও হচ্ছে টুরিস্ট অ্যাট্রাকশন অ্যান্ড ইম্পর্টেন্ট প্লেস। সুতরাং তোমরা এখানে খেয়াল করে দেখো, দ্য কান্ট্রি অফ মাউন্টেন্স, মাউন্টেন আমরা দেখি, মাউন্টেন্স, ভ্যালিস, ডিজার্টস, রিভার্স অ্যান্ড লেকস। আফটার দ্য উইচ, সরি সরি সরি, আমি দ্য কান্ট্রি অফ মাউন্টেন্স, ভ্যালিস, ডেজার্ট, রিভার্স অ্যান্ড লেকস অফার দ্য রিচনেস অফ ইন্ডিয়া, রিচনেস অফ এ মিনি ওয়ার্ল্ড উইদিন এ সিঙ্গল কান্ট্রি। কি বলেছে শুনে দেখো, খুব চমৎকার পাহাড়, তারপরে হচ্ছে উপত্যকা, মরুভূমি এবং নদী নালা এবং লেক, এগুলো সব মিলিয়ে, এই সব মিলিয়ে একটা সমৃদ্ধি নিয়ে এসেছে ইন্ডিয়ার মধ্যে, একটা মিনি ওয়ার্ল্ড তৈরি করেছে এবং একটা ছোট্ট একটা সিঙ্গেল দেশের মাধ্যমে, একটা দেশের মাধ্যমে পুরো ওয়ার্ল্ডকে যেন হাতের মধ্যে নিয়ে এসেছে। চূড়ান্ত দেখো দ্য নীলগিরি মাউন্টেন্স, এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীলগিরি মাউন্টেন্স। এরপর দেখবে তোমরা দ্য হিল স্টেশন লাইক অটোই, অটোই নামে যে হিল স্টেশনটা আছে, এখানে ট্রেন যায়, খুব সুন্দর সুন্দর চমৎকার প্লেস অফ ইন্ডিয়া। দার্জিলিং, এটা হচ্ছে দার্জিলিং এর ছবি, চমৎকার জায়গা তাই না স্টুডেন্টস, ওয়াও ইটস বিউটিফুল। তারপর হচ্ছে দার্জিলিং অ্যান্ড দ্য টেম্পলস অফ সাউথ ইন্ডিয়া, ফেমাস টেম্পল ইন সাউথ ইন্ডিয়া, তোমরা দেখতে পাচ্ছ খুব চমৎকার টেম্পল। এরপরে আরেকটা টেম্পলের দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অজন্তা টেম্পল। এবং তারপরে আরেকটা দেখতে পাবে, এটা হচ্ছে ইলোরা কেভস, অর্থাৎ ইলোরা যেকে গুহা বা বলা হয় সেটা হচ্ছে ইলোরা কেভস। আর দ্য প্লেসেস ওয়ান ক্যান এক্সপ্লোর ইন ইন্ডিয়া, এই সবগুলোই হচ্ছে ইন্ডিয়ার চমৎকার চমৎকার জায়গা, যা তোমাদেরকে আমি ছবির মাধ্যমে তোমাদেরকে বুঝাই দিলাম, পুরো ইন্ডিয়াকে ঘুরালাম তাই না স্টুডেন্টস। আশা করি তোমরা যারা খুব মনোযোগ দিয়ে আমার কন্টেন্টটা দেখবে, অবশ্যই পুরো ইন্ডিয়াটাকে সামনে, চোখের সামনে দেখতে পাবা। আমিও মনে হয় ইন্ডিয়াকে এত সুন্দরভাবে দেখি নাই যখন আমি এই কন্টেন্টটা তৈরি করেছি।
चले आसलो इंडिविजुअल वर्क स्टूडेंट्स तुम्हारे कि प्रश्न दीची तुम्हारा नोट खाता रेडी करो सामने नोट खाता नाओ प्रथम प्रश्न What do you know about the population and geographical area of India? अर्थात population सम्पर्के तुम की जानो एवं भौगोलिक विवरण सम्पर्के इंडिया की जानो दो नम्बर क्वेश्चन When did Buddhism spread in India? कौन बौद्ध धर्म मानुष छड़िए पड़े इंडिया আমরা হিস্ট্রিতে পড়ে আসছি তাই না স্টুডেন্ট আমরা আশা করি আমরা এই কোশ্চেনের উত্তরগুলো সুন্দরভাবে লিখতে পারব তিন নম্বর কোশ্চেন হোয়াট হ্যাপেন টু ইন্ডিয়া ডিউরিং দ্য মোগল আম্পায়ার মোগল আম্পায়ার বা মুঘল সাম্রাজ্য যখন গঠন হলো তখন ইন্ডিয়া কি ঘটেছিল এটাও আমরা হিস্ট্রিতে গেলেই আমরা পেয়ে যাব তাই না স্টুডেন্টস তারপরে কোশ্চেন হোয়াট ডু ইউ নো অ্যাবাউট দ্য কালচার অফ ইন্ডিয়া ইন্ডিয়ার সংস্কৃতি সম্পর্কে তোমরা কি জানো আমরা এই মাত্র পড়ে আসলাম এবং দেখেও আসলাম তাই না স্টুডেন্টস এরপরে কোশ্চেন হোয়াট আর সাম অফ দ্য টুরিস্ট অ্যাট্রাকশন ইন ইন্ডিয়া আমরা খুব চমৎকার জায়গা দেখে আসলাম ইন্ডিয়ার এবং এই সবকিছুই টুরিস্ট অ্যাট্রাকশন এবং ইম্পর্টেন্ট প্লেসেস অফ ইন্ডিয়া আমরা সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারব তোমরা অবশ্যই প্রশ্ন উত্তরগুলো লিখবে এবং লকডাউন শেষ হলে মিসকে দেখাবে ওকে ওকে স্টুডেন্টস এরপর আসো হোমওয়ার্ক দেখো হোমওয়ার্ক চলে আসছে তার মানে আমরা কন্টেন্ট একদম শেষে চলে আসছি রাইট এ লেটার টু ইয়ার ফ্রেন্ড হাইলাইটিং দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়া ইন্ডিয়ার ইতিহাস নিয়ে তোমার বন্ধুকে তুমি একটা চিঠি লেখো অবশ্যই হিস্ট্রি তোমরা বুঝে গেছো হিস্ট্রির ছবিও তোমরা দেখেছো সুন্দরভাবে তোমরা হিস্ট্রিটা বর্ণনা করতে পারবে এরপর আসো স্টুডেন্ট তোমাদেরকে আমার কন্টেন্টের শেষ অবস্থায় তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ রিলেটেড মডেল কোশ্চেন তোমরা পড়বা এবং সুন্দরভাবে তোমরা প্রত্যেকটা অবজেক্টিভ কোশ্চেন তোমাদের মডেল বই থেকে অবজেক্টিভ কোশ্চেন পড়বা এবং ফিল ইন দ্য গ্যাপ গুলো পড়বা এই মডেলের আলোকে এবং সুন্দরভাবে এই মডেলটা শেষ করবা এবং এই কন্টেন্ট এই টেক্সটটা সুন্দরভাবে শিখবা যাতে করে আমার কন্টেন্টটা তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে যখনই কোনো প্রশ্ন পড়বা যখনই কোনো অবজেক্টিভ পড়বা আমার কন্টেন্টটা চোখে ভাসবে এবং সুন্দরভাবে তোমার মাথায় ঢুকে যাবে যে কোন জিনিসটা কি জানতে চাচ্ছে বা কি প্রশ্ন করেছে ওকে স্টুডেন্টস Thank you all for watching my content. Thank you.